বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ব্লগ স্টাইল বাই নাসিমা পেজ থেকে আমি আজকে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করব। তার জন্য আমি নিয়েছি 4টে আলু। এই আলু 4টাকে পিস পিস করে কেটে নিব। তারপরে আলুগুলোকে টিস্যু পেপারের উপর রেখে সুন্দর করে চেপে চেপে রসটা নিংড়ে নিব। এরপরে আর একটা টিস্যু আলুর উপর দিয়ে চেপে চেপে ওর রসটা চুষে নিব। এরপরে ব্যাটার তৈরি করার জন্য যা কিছু লাগবে সেগুলো হচ্ছে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ এবং কর্নফ্লাওয়ার। তারপরে লাগবে বেসন, চাউলের গুঁড়া। ব্যাটারের জন্য দিয়ে দিচ্ছি এখন বেসন, চাউলের গুঁড়া, চাউলের গুঁড়াটা পানি দিয়ে মিক্স করতে হবে। তৈরি হয়ে যাবে ব্যাটার। সবসময় খেয়াল রাখবেন ব্যাটারের জন্য কোনো দলা না থাকে। ওটাকে সুন্দর করে ফেটে ফেটে মিক্সড করতে হবে। হয়ে গেল আমার ব্যাটার তৈরি। এরপরে কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন তেলটা গরম হবে। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি আমার ফ্রেঞ্চ ফ্রাই তুলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলার আঁচটা কমিয়ে দিলাম। দিয়ে ফিনিশিং দিয়েছিল। এরপরে আমি আস্তে আস্তে করে সব আলুগুলো ভেজে নেব। আপনারা আমার সাথে থাকুন, দেখুন। বেশি করে দাও। অবশেষে আমার ফ্রেঞ্চ ফ্রাই তৈরি।
দেখুন। ধন্যবাদ সবাইকে আমার এই রেসিপিটা দেখার জন্য।